আসসালামু আলাইকুম। আজ আমি লগে মুই শেয়ার করমু যে মুই কেমনে পটল রান্ধি হইয়া। আশা করি আপনারা সবাই দেখবেন মোর ভিডিওটা। প্রথমে কতগুলো পটল নিছি, হইয়ারে ছিললিয়া হেইপর আবার ভালো করে কেসে নিছি যেন ভিতরে সব কিছু ঢোকে হেলুকে। এরপর একটা একটা করে সব পটল দিয়ে ছিলছি। আবার এক একটার পর ওই কেসে গেছে। এবার মোর আবার দাহান দিয়ে কাম করি বুঝছেন। ও গ্রামের বাড়ি তো দাহান দিয়ে কাম করতে মোরা ভালো পাই। দাহান দিয়ে কাম করি মোরা সব কিছুই করতে গেলে মগো যেহেতু অভ্যাস হয়ে গেছে এতে মোরা পারি। এবারে এই পটলটি সেলা হয়ে গেছে দেখছেন কত সুন্দর কেসে কেসে লইছি সব। আপনারাও চাইলে এরকম কেসে লইতে পারেন। এর মধ্যে দিয়ে দিমু দুইটাই আনছি, এর মধ্যে দিয়ে দিমু এরপর হলদি 1 চামচ আর পরিমাণ মতো মরিচের গুঁড়ো, এরপর লবণ দিয়া মাখছি। হ্যাঁ সেই সময় আবার উড়ুত পেরি নেই বুঝছেন। এরপর চুলায় একটা কড়াই দিছি, সেইটা দিয়ে এর মধ্যে দিয়ে দিছি পরিমাণ মতো তেল, যে তেল লাগবে আর কি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পটলগুলো সব একটা একটা করে সব দিয়ে দিমু, যেরকম মাছ ভাজি হেরম দিমু বুঝছেন। একটা একটা দিই তো হইতে দিতে আবার একটু সময় হইতে আছে। আমরা কীরকম রাঁধেন এর মধ্যে আবার আদা বাটা রসুন বাটা দেওয়া যায়। হ্যাঁ মুই এবার দিই নেই, মোর ওইগুলো দিয়ে ভালো লাগে না, হইতে মুই হুদই বাজি বুঝছেন। এবার একটা একটা করে সবগুলো দিছি চুলোয় জাল জলে দেখছেন। তেলও দিছি, এই তেলগুলো কীরকম করে। এবার কতক্ষণ পর উল্টোই দেহি হয়েছে নিয়ে দেহি হইয়ে গেছে, এবার উল্টোই দিলাম। বুঝছেন মুই নতুন ভিডিও বানাই, মুই ওরকম কথাও কইতে পারি না। বলতে রুটি হইলে আপনারা ক্ষমা করে দেবেন মোরে। এবার সব পটলগুলোর উল্টোই দিস, কি সুন্দর কালার হয়েছে দেখছেন। এরপরে পটলগুলোর উড়েই হেলাইছি, সেইটার মধ্যে যে তেল আনলে সেইয়ের মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচ হেয়ে দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে লাড়তেই থাকবো অনেক সময়, যতক্ষণ না পেঁয়াজ মরিচ নরম না হয়। এরপরে এই পটলগুলো আরে দিয়ে দিছি, ভাজা পটলগুলো আরে দিয়া একসেল লাড়তে থাকা লাগবে, লাড়লে সব কিছু মিশান লাগবে আর আস্তে আস্তে জাল দিতে হইবে চুলোয়। এরপরে হয়ে গেছে আমার পটল ভাজা দেখছেন, অনেক সুন্দর হয়েছে কিন্তু খাইতেও অনেক ভালো লাগছে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ।